টু নিউ অ্যানাদার ব্লগ। আজকে ঘুরতে ঘুরতে চলে আসছি দর্শকবৃন্দ, আমরা সলঙ্গা দবিরগঞ্জ। এখানে হলো সিনহা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দর্শকবৃন্দ, এবং এখানে দেশি হাঁস, খাঁটি গ্যাম্বল এবং চীনা হাঁস এবং গরু, ছাগল এবং সুন্দর সুন্দর যে খাবারগুলো রয়েছে, আজকে হঠাৎ করে মনে হলো এখানে কিছু খাবার দাবার, এখানে এর আগে অনেকবার শুনেছি দর্শক, এবং আসা হয়নি। হঠাৎ করে রাস্তা থেকে যাওয়ার মাঝপথে মনে হলো আপনাদের মাঝে একটু আমি শেয়ার করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে হোটেলটাও সুন্দর হলেও এখানে অনেক সুনাম রয়েছে, এবং সরাসরি আমি আপনাদের পিছনে দেখতে পাচ্ছেন লোকটা, এবং এখানে কিন্তু খাঁটি গ্যাম্বল এবং চীনা হাঁস এবং যারা প্রান্তিক খামারি যারা আছে ওখান থেকে সংগ্রহ করে এরা কিন্তু এখানে রান্না করে, এবং এই আজকের হাঁসের মাংস খেতে কেমন সুস্বাদু দর্শক এখন বললে তো আপনাদের বলতে পারবো না না খেলে, আর আমাকে যে এখানে খাইলে বুঝতে পারবো। আসলে আগে অর্ডার করা লাগবে। আপনার ঠিকানাটা? আমার ঠিকানা দবিরগঞ্জ বাজার, আপনার সিনহা হোটেল। আচ্ছা, সিনহা হোটেল। আপনার নামটা? মোহাম্মদ আল মাহমুদ। আল মাহমুদ, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে সলঙ্গা থানা, দবিরগঞ্জ বাজার। আপনার কাছে যে কোনো অর্ডার করলে আগে করলে পাওয়া যাবে তো না? আচ্ছা আচ্ছা। দর্শকবৃন্দ আপনারা জানলেন, এবং এখানকার খাবার কেমন সুস্বাদু আমরা না খেলে তো বুঝতে পারবো না, আমরা খাবো অবশ্যই। আমাদের কথা উঠবেন, খাওয়া কথা কবেন কে রেকর্ড দিতে কি এটা ব্যক্তিগত। হ্যাঁ, এখন এই আমাদের মধ্যে কি আগে খাওয়া হয় কার? আমরা তো পার্লারে খাবো না, এখন তো সেই বুনা মাংস মনে হচ্ছে। সেই বুনা সেম তো সেম। বয়স কি দেবো? বয়স এত স্বাদ কে? ডায়লগ দিবেন না। খুব সুস্বাদু। সেই স্বাদ। খাও। লাগলে বলেন ভাই, বাদ দিয়ে নেন। এক প্লেট আছে।
পরে না হচ্ছে না, এই ভয়েস রিমুভ করে ভয়েস দিবেন। দেখুন এবার এডিট কেমন হচ্ছে। আমি দেবো কণ্ঠ দেবে আসো ভয়েস একশো যাই করো মানে এই গেমকে দেবো আরো সেই সাথে রে বা খাও বাবা ধরবো নাকি 8 মিনিট লেবু দাও লেবু দাও